আসসালামু আলাইকুম মহসিন ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুব ভালো। তো আজকে আমাদের কত টাকা বাজেটের পিসিটা দেখাবেন? আজকে 24,500 টাকার মধ্যে একটা পিসি বিল করব, আপডেটের ভিতরে? মোটামুটি আপডেটের ভিতরে। আচ্ছা আচ্ছা, তো এইটার সাথে কি কি কম্পোনেন্ট থাকবে? টোটাল প্যাকেজটার মধ্যে থাকছে হচ্ছে AMD অ্যাথলন সিরিজের 3000G, এটা হচ্ছে 3000G। এটার সাথে ভিগা 3 গ্রাফিক্স বিল্ট ইন থাকবে। এটা তো ইনটেক প্রসেসর না? এগুলো তো আসলে এখন রিকন্ডিশন হয় না, এগুলো ব্র্যান্ড নিউই থাকে। আর এই প্রসেসরটা দিয়ে এসে মোটামুটি এখনকার ফ্রি ফায়ার, পাবজি এই রেঞ্জের গেমগুলো খেলতে পারবে। যেহেতু এটার সাথে ভিগা 3 গ্রাফিক্স আছে। জি জি। আর এটার সাথে আমরা এই গিগাবাইটের 320 মাদারবোর্ডটা ইউজ করছি, এবং এটা র্যামের স্লট থাকবে 2টা। আর এটার ভিতরে হচ্ছে আপনার 2666 বাস, 3200 বাসের র্যামগুলো স্মুথ চলবে, সাপোর্ট করবে। আর এটার ভিতরে M.2 স্লট আছে, M.2 বা NVMe যেটা আছে, এই এসএসডিটা ইউজ করতে পারবে। আচ্ছা ঠিক আছে। এটার সাথে তো 3 বছরের ওয়ারেন্টি থাকবে না? মাদারবোর্ডের সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর আমরা একটা এসএসডি রাখছি এটার সাথে 256 GB। এটা হচ্ছে রামিস্তা ব্র্যান্ডের 256 GB, রামিস্তা ব্র্যান্ডের 256 GB একটা এসএসডি রাখা হয়েছে। আমরা কোনো আপাতত হার্ড ডিস্ক রাখি নাই, যদি কোনো কারো এক্সট্রা হার্ড ডিস্কের প্রয়োজন হয় সেক্ষেত্রে অ্যাড করে নিতে পারবে। ওকে, সেই ক্ষেত্রে টাকা অ্যাড হবে? টাকা অ্যাড হবে। আর এটার সাথে আমরা একটা জোহর ব্র্যান্ডের গেমিং র্যাম রাখা হয়েছে 8GB, 2666 বাস স্পিড, 8GB। আচ্ছা ঠিক আছে। আর এটার সাথে আমরা একটা গেমিং কেচিং রাখছি, খোলা থাকবে ফ্রন্টে 3টা এবং ব্যাক সাইডে পিছনে থাকবে একটা, আর জি ফ্যান থাকবে 4টা। ডান দিকে টেম্পার গ্লাস থাকবে, এটা কোনো প্লাস্টিকের চাষ না, এটা সরাসরি গ্লাস থাকবে। এখানে লেখা আছে ডাস্টের জন্য একটা কভার আছে উপরে। চাইলে উপরে 2টা কুলার অ্যাড করতে পারবে। আচ্ছা, 120 mm সাইজ, যেটা 2টা ফ্যান লাগানো যাবে, 2টা ফ্যান এক্সট্রা ইউজ করতে পারবে। এবং কেচিংটার উপরে USB 3 পাবে একটা, আর USB 2 থাকবে 2টা। হেডফোন এবং রিস্টার্ট বাটন, পাওয়ার বাটন দুটোই থাকবে। আর এটার সবচেয়ে আকর্ষণ হচ্ছে আমরা একটা ভালো পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করি, ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ডের, এটা এনটেক ব্র্যান্ডের 350 ওয়াটের জেনুইনলি, এবং এটা ওয়ারেন্টি থাকবে 2 বছর। 2 বছরের না? 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আচ্ছা ঠিক আছে। আর এটার সাথে আমরা একটা কম্বো কিবোর্ড এবং মাউস দিব, এটা হচ্ছে মাউস এন্ড কিবোর্ড দুইটাই কম্বো। হ্যাঁ, আর এটা তো গিগাবাইট অরিজিনাল না? অরিজিনাল গিগাবাইট স্মার্টের প্রোডাক্ট। আচ্ছা, তো মনিটর ছাড়া যা যা দরকার হয় সবকিছু আছে? একটা মনিটর ছাড়া অল পিসিটা হয়ে গেল আর কি। টোটাল পিসি বিল হবে 24,500 টাকা। 24,500 টাকা। AMD Ryzen Athlon 3000G, মাদারবোর্ড থাকবে 320, 8GB RAM, 256 SSD, এনটেকের 350 পাওয়ার সাপ্লাই, এবং গেমিং একটা কেসিং, আর একটা মাউস এবং কিবোর্ড কম্বো থাকবে গিগাবাইট ব্র্যান্ডের। এই প্যাকেজটা তো কেউ ইচ্ছা করলে ঢাকার বাইরে থেকে নিতে পারবে না ভাইয়া? ঢাকার বাইরে আমরা কুরিয়ারে পাঠাই, বিভিন্ন, যেমন সুন্দরবন আছে, পরিবহন, জননী। সেই ক্ষেত্রে আমরা 1000 টাকা আগে অ্যাডভান্স নিব, আর বাকি যে টাকাটা থাকবে এটা আমরা পাঠিয়ে দিব ক্যাশ অন ডেলিভারিতে। আর কুরিয়ারে যে ভাড়াটা, এটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে। ওকে, এছাড়া তো আপনাদের অন্য বিলগুলো করা যাবে? আমরা আমাদের মতো দিছি, এছাড়া আমাদের বিভিন্ন এর থেকে আরো ভালো গেমিং কেচিং আছে, বিভিন্ন কনফিগার আছে, কম্পিউটার অ্যাকসেসরিজ, ইন্টেলেরও আছে আমাদের, কোরাই 5, কোরাই 7, 10 জেন, 9 জেন, 8 জেন, 11, এবং ব্যাগ যদি আগের পুরনো প্রসেসরগুলো, যেটা প্রথম থেকে 6 জেনারেশন পর্যন্ত বাল্ব খোলাগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, অর্থাৎ আমাদের কাছে সর্বনিম্ন 9,000 টাকা প্যাকেজ থেকে 85,000 পর্যন্ত আমাদের কাছে বর্তমানে প্যাকেজগুলো ইনস্ট্যান্ট আছে। আচ্ছা, কেউ যদি এই বিল্ডের ভিতরে কাস্টমাইজ করে নিতে চায় সেটা তো পারবে? এটা আমরা আমাদের মতো একটা অফার দিলাম, কারো যদি এর মধ্যে কোনো কিছু মডিফাই বা চেঞ্জ করে নিতে চায় সেই অপশনটা অবশ্যই আছে। আচ্ছা, তো ফুল প্যাকেজটার প্রাইস কত রেখেছেন? টোটাল প্যাকেজটা হচ্ছে 24,500 টাকা। 24,500 টাকা 24,500 ফিক্স প্রাইস? এখন আপাতত ফিক্স, কারণ বাজার তো প্রতিদিন আপ ডাউন করতেছে। কম্পিউটারের প্রোডাক্টের দাম সব সময় তো কম বেশি হচ্ছে এখন। আচ্ছা, তো আপনাদের শপের অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই। আমাদের একেবারে সহজ, সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটেই আলপনা প্লাজা মার্কেট, এটা 3য় তলায় 319 শপ নাম্বার। আর আপনাদের শপ নেম? মাদানী টেকনোলজি।